হ্যালো ভিউয়ার্স, আমরা শুরু করছি আনবক্সিং ক্যামেরা ট্রাইপড। এটি দেখতে পাচ্ছেন আপনারা, আমরা দারাজে অর্ডার দিয়েছিলাম। তো দারাজে কুরিয়ার সার্ভিসে যা দেখেছি, কুরিয়ার সার্ভিস থেকে আমরা এটা খুব দ্রুতই পেয়েছি। দারাজের কুরিয়ার সার্ভিসটি খুব ভালো বলা যায়। তো এখন আমরা দেখি খুলে আসলে ভিতরে কি আছে। তো দেখা যাচ্ছে যে কুরিয়ার অফিস খুব ভালোভাবেই মুড়ে দিয়েছে যাতে প্রোডাক্টটি নষ্ট না হয় বা খুলে না যায়। তো এখন আমরা খুলছি। হ্যাঁ, বের করা হচ্ছে এই মুহূর্তে ক্যামেরা ট্রাইপডটি। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে বের হয়ে গেছে। এই যে দারাজের কুরিয়ার, যে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়েছে সেটার ঠিকানা দেখাচ্ছে। ই কুরিয়ারের মাধ্যমে পাঠিয়েছে ওরা। তো এখন আসুন আমরা দেখি আসলে কি দিয়েছে। অনেক সময় দেখা যায় যে আমরা কুরিয়ার সার্ভিসে যা দিই, অর্ডার দিই, তার সাথে মেলে না বা অনেক সময় নষ্টও থাকে। তো দেখা যাক আমাদের কপালে কি আছে। হ্যাঁ, আমরা এই যে ট্রাইপডের ব্যাগ থেকে বের করলাম। তো মোটামুটি মনে হচ্ছে ভালোই আছে প্রোডাক্টটি। এখন আমরা এটিকে সেট আপ করব। প্রথমে আমাদের ট্রাইপডের যে আছে, স্ট্যান্ডগুলো আছে, পায়াগুলো আছে, এগুলো আমরা একটা একটা করে খুলে নিচ্ছি। সম্ভবত 4টা করে পার্ট আছে পায়াতে। এগুলো আপনার প্রয়োজন অনুসারে ক্লিপ আছে, সেখান থেকে আপনি আপনার প্রয়োজন অনুসারে ছোট বা বড় করতে পারবেন। ট্রাইপডটির রং আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কালার। হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মোবাইলের অংশ। আপনার ট্রাইপডের মাথায় আপনি যদি ডিএসএলআর ক্যামেরা লাগান তো সেটা দিয়েও আপনি ভিডিও বা ছবি তুলতে পারবেন। সেই সাথে আমাদের হাতে যে জিনিসটা আছে সেটাতে আপনারা মোবাইল লাগিয়ে মোবাইল দিয়েও ছবি তুলতে পারবেন বা ভিডিও করতে পারবেন। বলতে পারেন এক টিকিটে 2 ছবি, ডিএসএলআর প্লাস মোবাইল। তো আমাদের মোটামুটি সেট আপ করা শেষ। পাশে যে হাতলটি দেখছেন সেটা দিয়ে আমাদের ওপরে নিচে ডাইনে বাঁয়ে ঘোরানো সম্ভব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাইপডটির ফুল ভিউ। আমরা উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কেমন দেখাচ্ছে সেটা দেখতে পাচ্ছি। সেট আপ চলছে। তো দেখা যাচ্ছে যে আসলে আমরা যেটা ভয় করছিলাম যে আমরা যে প্রোডাক্টের অর্ডার দিয়েছি সেটার সাথে হয়তো মিলবে না, তো দেখা যাচ্ছে না, ভালোই দিয়েছে প্রোডাক্টটি। এখনো পর্যন্ত আমরা ব্যবহারে কোনো ত্রুটি পাইনি। তো এখন আমরা মোবাইলটি লাগিয়ে দেখি যে আসলে ঠিকভাবে লাগছে কি না। আপনারা ট্রাইপডে মোবাইলের যে অংশটি দেখতে পাচ্ছেন তার উপরের যে অংশটা আছে সেটা ধরে আপনারা যখন একটু উপরের দিকে টেনে মোবাইলটিকে সেট করতে পারবেন শক্তভাবে, যাতে পড়ে না যায়। ছবি তুলে রাখা হলো প্রথমবার, যেহেতু এটা সেট আপ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইলটি লাগানোর চেষ্টা করা হচ্ছে। প্রথমবার সেহেতু একটু টাইট আছে। আস্তে আস্তে এটা ব্যবহার করতে করতে আশা করা যায় ঠিক হয়ে যাবে। প্রথমে ওটা একটু টেনে ধরতে হবে। হ্যাঁ, যে টেনে ধরা হয়েছে। এখন মোবাইলটি আপনার মিলিয়ে দিলেই হয়ে গেল। হ্যাঁ, মোবাইলটি লাগানো হয়েছে। এখন আমরা হাতলটি ধরে ডাইনে বাঁয়ে যেভাবে আমাদের ইচ্ছা আমরা সেটি ঠিকঠাক করে নিতে পারবো। তো চলুন আমরা দেখি ভিডিও করে, স্ট্যান্ডে লাগানোর পরে প্রথমবার ভিডিও করে কেমন হয়।
হ্যাঁ, আমরা হাতল ধরে আমাদের প্রয়োজন অনুসারে মনে হচ্ছে মাথাটি কেটে যাচ্ছে, তো আমরা স্ট্যান্ডটি আবারও আরেকটু উঁচু করে নেব। এই যে আমাদের যে অংশটি দেখছেন এখান থেকে আরও উঁচু করা যাবে। তো আমরা এই যে আমাদের প্রয়োজন অনুসারে উঁচু করে নিলাম। এখন হ্যাঁ, এখন মোটামুটি আমাদের মোবাইলটি ভিডিও করার জন্য প্রস্তুত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, ট্রাইপডটি মোটামুটি ঠিক আছে। এটাকে আমরা আমাদের প্রয়োজন অনুসারে ব্যবহার করতে সক্ষম হব আশা করি ভবিষ্যতে, এবং এটার মাধ্যমে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো আশা করি। হ্যাঁ, দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটাকে ঘোরানো যাচ্ছে। তো এই ছিল আমাদের আনবক্সিং ক্যামেরা ট্রাইপড। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। প্রয়োজনে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ দর্শক।